আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো বন্ধুরা, বরাবরের মতন আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে যে অ্যাপ্লিকেশনটা নিয়ে কথা বলবো, এই অ্যাপ্লিকেশনের কাজগুলো খুবই চমৎকার বন্ধুরা। যে দেখবে সে কিন্তু অবাক হয়ে যাবে যে ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের এত চমৎকার কাজ। যে অ্যাপ্লিকেশনের ভিতরে সুন্দর সুন্দর রোমান্টিক তুমি রিংটোন পেয়ে যাবে, সুন্দর সুন্দর ওয়ালপেপার পেয়ে যাবে অ্যাপ্লিকেশনের ভিতরে বন্ধুরা। তো বন্ধুরা, বেশি কথা বাড়াবো না, আমি এখন অ্যাপ্লিকেশনের ভিতরে ওপেন করব। তার আগে বন্ধুরা একটি কথা না বললেই নয় বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলো দেখছো ঠিক আছে, আলহামদুলিল্লাহ, কিন্তু তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছো না বন্ধুরা। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে অ্যাপ্লিকেশনটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো বন্ধুরা, আর বেশি কথা বলবো না, আমি এখন অ্যাপ্লিকেশন ওপেন করছি, তোমরা ভিডিওটি মন দিয়ে দেখতে থাকো। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশন ওপেন করার পর যদি তোমাদের কাছে কোনো পারমিশন চাই, তাহলে তোমরা অবশ্যই অ্যাপ্লিকেশনের পারমিশনগুলো তোমরা দিয়ে নেবে বন্ধুরা। তো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদেরকে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ এই অপশনে ক্লিক করতে হবে বন্ধুরা। তো আমাদেরকে একটু ওয়েট করতে হবে। তো এখন আমাদেরকে অ্যাগ্রেড অল এই অপশনে আমাদেরকে এখন ক্লিক করতে হবে বন্ধুরা। নিচের এই অপশনটাকে আমাদের এখানে ক্লিক করতে হবে বন্ধুরা। তো আমি এখন এখানে ক্লিক করছি। তো তারপর আমাদেরকে ক্রস আইকনে ক্লিক করে কেটে দিতে হবে বন্ধুরা। ব্যাস, তারপরে কিন্তু আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো এখন তোমরা দেখতে পারছো বন্ধুরা, এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, ওয়ালপেপার, ভিডিও ওয়ালপেপার, রিংটোন, নোটিফিকেশন, সাউন্ড, অনেক সুন্দর সুন্দর কিন্তু ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের ভিতরে কাজগুলো দিয়ে আছে, যে কাজগুলো আমাদের প্রত্যেকেরই অনেক অনেক পছন্দ হবে। এবং তোমরা যদি অ্যাপ্লিকেশন কাজগুলো দেখো তাহলে তোমাদের অবশ্যই ভালো লাগবে বন্ধুরা। আমি নিজে অ্যাপ্লিকেশনটি ব্যবহার করছি, তো এই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম, যাতে তোমরাও এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করে তোমাদের মনের মতন রিংটোন, মনের মতন ওয়ালপেপারগুলো তোমরা সেট করে নিতে পারো। তো বন্ধুরা, আমি এখন রিংটোন অপশনে যদি আমি ক্লিক করি বন্ধুরা, তাহলে তোমরা এই জায়গায় অনেক সুন্দর সুন্দর রিংটোনগুলো কিন্তু পেয়ে যাবে বন্ধুরা, অনেক সুন্দর। এবং তোমরা এখানে সার্চ বক্সে সার্চ করে কিন্তু তোমাদের মনের মতন রিংটোনগুলো তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে বন্ধুরা। তো বন্ধুরা, আমি বেশি তোমাদেরকে সেইখানে বক করবো না, আমি তোমাদেরকে এখন কয়েকটি রিংটোন দেখাই, যে রিংটোনগুলো দেখো তোমরা কত সুন্দর। তো বন্ধুরা, এখানে অনেকগুলো রিংটোন আছে, অনেকগুলো ক্যাটাগরি আছে, অনেক প্রত্যেকটা সেটের রিংটোন কিন্তু তুমি এখানে পেয়ে যাবে। তো বন্ধুরা, আমি এখন রোমান্টিক রিংটোনে ক্লিক করছি বন্ধুরা। যদি অ্যাড আসে, অ্যাডগুলো তোমরা কেটে দেবে। তারপরে যদি আমি এই রিংটোনটা যদি ওপেন করি, তাহলে তোমরা দেখো যে কত সুন্দর। এরকম সুন্দর সুন্দর রিংটোন কিন্তু বন্ধুরা তোমরা এই জায়গায় পেয়ে যাবে বন্ধুরা। খুবই সুন্দর সুন্দর কিন্তু রিংটোন আছে এই জায়গাটায়, ইসলামিক রিংটোন আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা যে কত সুন্দর সুন্দর রিংটোনগুলো যখনই বাজবে তোমার ফোনে, যে কেউ কিন্তু তোমার কাছ থেকে রিংটোনটা নেওয়ার জন্য তোমাকে বারবার রিকোয়েস্ট করবে বন্ধুরা। তো এখন বন্ধুরা, আমরা ওয়ালপেপারে চলে যাব, কয়েকটা ওয়ালপেপার দেখে নিই, কত সুন্দর সুন্দর ওয়ালপেপার আছে এখানে। সেই জন্য আমাদেরকে এখন যে কাজটি করতে হবে, আমাদেরকে আবার যদি অ্যাড আসে বন্ধুরা, তাহলে তোমরা অবশ্যই অ্যাডগুলো কেটে দেবে সব। তারপর আমি এখন মোবাইলের এই 3 লাইন অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে বন্ধুরা। 3 লাইন অপশনে ক্লিক করার পর এই জায়গায় ওয়ালপেপার আমাদেরকে ক্লিক করতে হবে। ওয়ালপেপারে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা, তোমরা এখানে অসংখ্য অগণতি ওয়ালপেপার পেয়ে যাবে, অনেক চমৎকার চমৎকার ওয়ালপেপারগুলো তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, আর বেশি কথা বলবো না, এই অ্যাপ্লিকেশনের লিঙ্কটা আমার ফোনের ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। তো তোমরা চাইলে ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবে বন্ধুরা। আর একটা কথা আবারও বলছি বন্ধুরা, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে বন্ধুরা।